আমার পাশে ইলেকট্রনিক্স থেকে বিশনের প্রত্যেকটা ফ্রিজে দিয়ে দেবো সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। 20% সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। এই রমজানে এই ফ্রিজ বিশনের ফ্রিজ কিনলে সবগুলো গিফট পেয়ে যাবেন একদম ফ্রিতে। এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে এই বারকোড নাম্বার এবং ওয়ারেন্টি কার্ডের বারকোড নাম্বার এটা মিলাই নেবেন, তাহলে অবশ্যই আপনার 100% জেনুইন প্রোডাক্ট পেয়ে যাবেন। যে এই রোজার মাস উপলক্ষে আপনার চ্যানেলের যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছে তাদের জন্য একটা অফার। এটা হচ্ছে মাত্র 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো। আজকে আমি আপনাকে একটা টেকনিক শিখিয়ে দেবো, যে কোনো কোম্পানি আপনি ফ্রিজ কিনেন কোনো অসুবিধা নাই, তাহলে আপনি ঠকবেন না। 1 নম্বর টেকনিক। আর হচ্ছে দেখেন এখানে 100% কপার কন্ডেন্সার লেখা আছে কিনা দেখবেন, ঠিক আছে? এই যে 100% কপার কন্ডেন্সার লেখা থাকবে তাহলে ওকে। আরএফএল যে প্লাস্টিকের রাজা, এটা দেখেন আরো জোরে জোরে চালাবো, দেখেন এটা কিন্তু প্রেসার দিবেন ভাই, তো সুন্দর কালার করছে ভাই। আমি যখন এটা আনবক্সিং করি না, আমি অনেকক্ষণ তাকাইছিলাম। আচ্ছা এটা কালারটা দেখেন, আসলে কম্পেয়ার করেন 29,300, 29,500, 30,300, মানে অল্প টাকায় হলে নতুন নতুন। কোনটা থেকে কোনটা দেখাবো ভাই? ভাই এটা যে 1 2 3 4 আপনার দুটো সাইড পকেট পেয়ে যাবেন। আমার মনে হয় না। তাই আমরা শুরু করব বিশনের 9 সেফটি একটা ফ্রিজ দিয়ে। দেখেন খুবই কালোর মধ্যে খুবই চমৎকার একটা গ্রাফিক্স। এটা 142 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 148 লিটার। উপরে ডিপ, নিচে নরমাল। এটা হচ্ছে 55-45, নরমালটা একটু বড়, বা এখানে একটু আপনার সাইড পকেট পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে 28,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,800 টাকা। 22,800 টাকা, 22,800 টাকা। ওকে ঠিক। এর পরবর্তীতে আরেকটা দেখেন, এত সুন্দর গ্রাফিক্স ভাই, দেখলে মঞ্জুর হয়ে যায়। আর বিশনে ফ্রিজ কিনলে আসলে বাসার সৌন্দর্য কিন্তু আরো 2 গুণ 3 গুণ বৃদ্ধি পাবে। দেখেন আচ্ছা এটা একটু খাটোর মধ্যে ভালো স্পেস রয়েছে, এটা খুব ভালো একটা স্পেস রয়েছে। পাশে কিন্তু মোটামুটি আর অনেক দেখেন লুকিং এগুলো খুবই প্রিমিয়াম। দেখেন একটা ছোট ফ্রিজে ভেজিটেবল বক্স সাজে করছে, ট্রান্সপারেন্ট, আপনি কিছু কিছু রাখলে দেখা যাবে, ঠিক আছে? খুবই চমৎকার একটা ছোট ফ্রিজ, তবে দেখেন কত কিউট লাগতেছে। এগুলো তো গ্রাফিক্স আছে না ভাই? জি জি। আর প্রত্যেকটা ফ্রিজে 2 থেকে 3টা করে কালার পেয়ে যাবেন। ঠিক আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 29,800, কিন্তু সময় প্রকাশ ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন 23,850 টাকা। 23,850, ওকে 23,850 টাকা। আপনারা অবশ্যই অন্যান্য ভিডিও কম্পেয়ার করে দেখবেন। যে এর পরবর্তীতে দেখেন এগুলা, এই ফ্রিজগুলো কিনলে আপনার বাসায় ড্রেসিং টেবিল লাগবে না, মানে ড্রেসিং টেবিল ফ্রি ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন। আপনার বাসার সৌন্দর্য এই যে বাইরে দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনারা খুবই চমৎকার দেখেন, জি মাশাআল্লাহ। এটা হচ্ছে মিরর গ্লাস, জি। এটা 222 লিটার, আর উপরে ডিপ, নিচে নরমাল। ভালো স্পেস রয়েছে, কিন্তু ভালো স্পেস, মোটামুটি স্পেস কিন্তু অনেক ভালো আছে। এটার এমআরপি হচ্ছে 39,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 31,500 টাকা। 31,500 টাকা, 500 টাকা ভাই। এর পরবর্তী আরেকটা মিরর ফ্রিজ, খুবই চমৎকার, আমার খুব পছন্দের, খুবই আসলে ফ্রিজটা অসাধারণ মানে লুকিং ভাই। অনেক এটার বেশি যে বিক্রি ফুলের হতো। ডিজাইন, আচ্ছা ভিতরটা একটু দেখাই দিই। উপরে ডিপ, মাশাআল্লাহ। নিচে নরমাল। এটার নেট ভলিউম হচ্ছে 180 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 202 লিটার। এটা এমআরপি হচ্ছে 36,600, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,300 টাকা। 29,300 টাকা, জি ঠিক আছে। সাথে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে, ছোট থেকে দেখাইলাম একবার বড় ফ্রিজ, ডাবল ডোর পর্যন্ত সবকটা ফ্রিজে ওই একটা গিফট, কিন্তু 12টা আইটেম সহ একটা গিফট পেয়ে যাবেন। আর আরেকটা অফার আছে, এটা আমার চ্যানেল দেখে আসলে এটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, ঠিক আছে? জি এটা কিন্তু দেওয়া লাগবে ভাই, অবশ্যই দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে দেখেন ভাই, এত সুন্দর কালার করছে ভাই। আমি যখন এটা আনবক্সিং করি না, আমি অনেকক্ষণ তাকাইছিলাম। আচ্ছা এটা কালারটা দেখেন, আসলে হোয়াইটের গ্লাস, আবার ফুলটা দেখেন কত চমৎকার, মানে লাগতেছে একটা অসাধারণ একটা গ্রাফিক্স। হ্যাঁ, বাসায় রাখলে অনেকে বুঝবে না আসলে এটা ফ্রিজ। এটা মনে করো শোপিস। হ্যাঁ, শোপিস মনে করেছি। দেখেন এই যে উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা এটা কিন্তু দাম কত? মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, দাম ঠিক কত আছে? জানেন? মাত্র 29,500 টাকা। 29,500, মাত্র 29,500 ছাড় দিয়ে। মানে আমি বুঝতেছি না দাম কত রিজনেবল, আপনারা শোরুমে না আসলে আসলে বুঝবেন না। রাইট, 29,500 টাকা। দেখেন ফ্রিজটা একটু দেখেন, আবার দেখাইলাম। নেট ভলিউম 200 লিটার, গ্রস ভলিউম 206 লিটার। 206 লিটার, আচ্ছা। আর এই আরেকটা মানে এত সুন্দর একটা হিরোর মধ্যে ভাই এটা দেখা যাচ্ছে ভাই, এটার যে গ্রাফিক্স করছে মানে সম্পূর্ণ গ্লাস। ফ্রিজ আমার পছন্দ হয় ভাই, আমি কি করব? এখন আপনি নিতে হবে একটা, কিন্তু পছন্দ হবে 5টা। উপরে ডিপ, নিচে নরমাল। এটার এমআরপি হচ্ছে 37,900, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30,300 টাকা। 30,300 মানে একটু বাড়া দিলে, একটু বাড়া দিলে ভালো। আর ভালো, মানে 500-1,000 টাকা বাড়াইলে তো আরো ভালো। না, আপনি কম্পেয়ার করেন 29,300, 29,500, 30,300, মানে অল্প টাকায় হলে নতুন নতুন গ্রাফিক্স। এই যে আরেকটা, মানে কোনটা থেকে কোনটা দেখাবো ভাই? ভাই এইটা যে 1 2 3 4 আপনার দুটো সাইড পকেট পেয়ে যাবেন। আমার মনে হয় না কুরবানিতে 20% থাকবে, আমার মনে হয় না আর কি, কারণ হচ্ছে যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারেন।
যে এটার এমআরপি হচ্ছে 38,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,700। 30,000, মানে এটা থেকে মাত্র 400 টাকা বেশি। 400 টাকা বেশি। এটা থেকে দেখেন, এটা থেকে এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে। জি, এই যে আরেকটা খুবই ড্রয়ার সিস্টেম ফ্রিজ নতুন চলে আসছে, একদম 216 লিটারের একটা ফ্রিজ, খুবই চমৎকার। আচ্ছা, এইটা হচ্ছে উপরের থেকে আমরা দেখাই। এইটা হচ্ছে হলো আপনি কন্ট্রোলার, হ্যাঁ, আর এই যে লাইট আছে, আরএফএল যে প্লাস্টিকের রাজা, এটা দেখেন আরো জোরে জোরে ভালো দেখেন। এটা কিন্তু প্রেসার দিবেন ভাই, আমি ইচ্ছে করে প্রেসার দিছি, ভাঙছি নি দেখি তো, পরে আবার ভাঙা দিয়েন না। না না, যে আসেন, আপনি আসেন, অনেক জোরেই মারছে। আমি কেন 100% কনফিডেন্স এগুলোতে, মানে কোয়ালিটিতে আরএফএল কখনো কম্প্রোমাইজ করে না। যে এটার এমআরপি হচ্ছে 39,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 31,500 টাকা। দেখেন 31,500 টাকা, চমৎকার ড্রয়ার ফ্রিজ। আমার বেশিরভাগ কাস্টমার আমি দেখছি ড্রয়ার ফ্রিজ হচ্ছে গ্রাম সাইড গুলোতে বেশি চলে, অনেকে এটা বাস্তবতা। কারণ হচ্ছে গ্রামে কিন্তু পল্লী বিদ্যুৎ, ওইখানে আপনার বিদ্যুৎটা খুব যায় বেশি, ড্রয়ার ফ্রিজটা আপনার সুবিধা করে। এই যে ডিজিটাল যুগে ডিজিটাল ফ্রিজ, এই ফ্রিজটা আমি যখন চালু করি, আমি তখন এই যে দেখেন এইভাবে করবেন লাইট অন হয়ে যাবে, আবার এইভাবে করবেন লাইট অফ। আচ্ছা, কানেকশন দিলে আর কি নাকি? হ্যাঁ, কানেকশন এখন তো নাই। আর ভাই এগুলো কি টাচ করে তো কন্ট্রোল করতে হবে না, মানে এই আরেকটা ইশারায় কাজ করবে। ও আচ্ছা, মানে অবজেক্ট দিয়ে কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, আপনার হাত দিয়ে এভাবে করবেন, এটা লাইটটা জ্বলবে, আবার এভাবে করবেন লাইট বন্ধ হয়ে যাবে। অনেকে কিন্তু আসলে জানে না, আমি নিজে জানতাম, কাস্টমার দেখাই দিছে আমাকে। মাশাআল্লাহ, আপনি স্পেস দেখেন, জায়গা দেখেন, এগুলো কিন্তু আপনাদের অনেক দরকার। কারণ আপনারা, আমাদের অনেক ভাইয়েরা আছেন, আপুরা আছেন, একটা মিডিয়াম ফ্রিজ, মানে একটা ডিপ ফ্রিজ একটা কিনতে পারেন না, এটা কিনলে ইনশাআল্লাহ ডিপ লাগবে না, স্পেস ভালো আছে। যে এটার এমআরপি হচ্ছে 42,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,000 টাকা। 34,000। যে এই রোজার মাস উপলক্ষে আপনার চ্যানেলের যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছে তাদের জন্য একটা অফার, এটা হচ্ছে মাত্র 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো। ঢাকা সিটির মধ্যে বাসা নিচ পর্যন্ত 500 টাকা, ঢাকা সিটির বাইরে কুরিয়ার ফোন পর্যন্ত মাত্র 500 টাকায় পাই। এটা মানে ইম্পসিবল একটা বিষয় এখন, মানে পিক সিজন যেটাকে বলে, এই সময় কিন্তু ডেলিভারি 500 টাকা দেওয়া খুবই মানে 500 টাকা ঢাকার বাইরে, ঢাকার বাইরেও 500, চিটাগাং গেলে, কুমিল্লা গেলে, একবার যেখানে দেখ 500, মানে বিভিন্ন জেলাতে 500 টাকা মাত্র কুরিয়ার ফোন পর্যন্ত 500, কোনো অসুবিধা। তো ভিউয়ার্স, আপনারা অন্য ভিডিও যাচাই করে দেন, আপনারা অবশ্যই। তবে এখানে একটা সত্য আছে ভাই, এই সত্যটা হচ্ছে এই চ্যানেলটি, নাইম নিজাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিতে হবে, তাহলে কিন্তু আপনি 500 টাকা এটা পাবেন, না হলে আদারওয়াইজ 1200 টাকা। এটা কুরিয়ার করতে আমার 1200 টাকাই লাগে। আচ্ছা ঠিক আছে, অর্থাৎ সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা দিলেই 500 টাকায় আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট দেন, ভালো একটা সুযোগ, এটা মিস করবেন না। এরপর আমরা যেটা ফ্রিজটা দেখাবো, এত বড় ফ্রিজ, দাম কত মানে শুনলেই আপনি মানে অবিশ্বাস্য একটা দাম, মাত্র 35 হবে, 33,700, এত বড় ফ্রিজ। দেখেন, এটা ডিপ একটু দেখাই দিই। আসলে ডিপটা কেন দেখাচ্ছি, অনেকেরই কিন্তু মানে মোস্ট অফ দা পিপল আমাদের কান্ট্রিতে এক্সট্রা ডিপ কিনতে পারে না, ঠিক আছে, বড় লোকরা কিনতে পারে, কিন্তু মধ্যবিত্তরা কি করবে, এই জন্য ডিপটা বড় দিয়ে দুইটা ফ্রিজ কিনতে গেলে বিদ্যুৎ বিলও চিন্তা করে, রাইট। ওকে, তো এই জন্য এই ফ্রিজটা আপনারা নিতে পারেন 33,700 টাকা মাত্র, 33,700 টাকা। আরো অনেকগুলো ফ্রিজ কালেন। এর পরবর্তীতে 280 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ ভাই, এটা না খুললে আপনি বুঝতে পারবেন না, একসাথেই খুললাম, জান দেখেন, খুবই চমৎকার বিল কোয়ালিটির, উপরে স্পেসটা দেখেন, নিচের ডেকোরেশনে দেখেন, খুবই অসাধারণ আসলে। ওকে, এখানে যে পকেটের ডিজাইনটা আর কালারটা দেখেন, কালারটাও খুব চমৎকার। এটার এমআরপি হচ্ছে 44,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 35,600 টাকা। 35,600 টাকা। ওকে ঠিক আছে, আসেন। এর পরবর্তীতে 240 লিটারের আরেকটা সুন্দর গ্রাফিক্সের মধ্যে ফ্রিজ দেখেন, 240 লিটার না? জি 240 লিটার, 248 লিটার হচ্ছে গ্রস ভলিউম। আচ্ছা, আমি একটু দেখাই দিই। জি, এটার এমআরপি হচ্ছে 40,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 32,300 টাকা। 32,300 টাকা। 300 টাকা। এর পরবর্তীতে আরেকটা সুন্দর, এইটা ভাই নতুন কনসেপ্ট, ঠিক আছে, এই ডিজাইনটা আমি কি বলবো, মানে এটা ছাপলার ভিতরে, এটা দেখেন বিল কোয়ালিটি বিশাল বড় ভাই। এটার ডিপটা একটু দেখাই দিই কাস্টমারকে, আপনাদের ডিপ বিশাল বড় পেয়ে যাবেন। আর এখানে পকেটগুলো দেখেন, একটু প্রিমিয়াম লাগতেছে, জি খুবই প্রিমিয়াম। এটা আমার হচ্ছে 46,100, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 37,000 টাকা মাত্র। 37,000 টাকা। এটার সেম সাইজেরই আরেকটা, মানে একবার নতুন আসছে ভাই, এটা আপনার বাসায় নিলে মনে হবে ইন্টেরিয়র। দেখেন, ভীষণ কিন্তু একটা জিনিস খেয়াল করছি, সব ফুলের ডিজাইন করে, মানে ফুল তো মেয়েদের খুব পছন্দ, ঠিক না ভাই? মানে বাসা নিলে তো দেখেন কালারটা দেখেন ভাই, এখান দিয়ে মানে ফুটে উঠে। আর এটার একটা কনসেপ্ট আমি মনে করি যে অনেক সময় অনেকে কিন্তু আমরা ফুলের টব রাখতে পারি না বাসার ডিজাইনে, জায়গা হয়ে ওঠে না, রাইট। খুলে দেন একটু দেখি। তো এটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একটু বিশাল বড় ফ্রিজ, ঠিক আছে, ডিপে না হলে 100 কেজি প্লাস। ওকে,
এটা হচ্ছে 305 লিটার, এটার এমআরপি হচ্ছে 46,100, এটাও ডিসকাউন্ট দিয়ে 37,000 রাখা যাবে। 37,000। এর পরবর্তীতে আরেকটা দেন, আরেকটা ফুল ভাই, খুবই চমৎকার। এইটা ভাই মানে ফুলের ডিজাইনটা, ফুলের কালারটা দেখেন, একটু ডোরের ডিজাইনটা দেখাই দিই, একদম ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে। এগুলো কিন্তু টেম্পার গ্লাস, ঠিক আছে, ভিতরে কিন্তু ডিজাইন করা, তারপরে গ্লাস লাগানো হয়েছে। একটু খুলে দেন ভাই, আমরা ভিতরের স্পেস দেখাবো। নতুন ডয়ার সিস্টেম, ডয়ারের মধ্যে যারা বড় নতুন দর্শক আমাদের সাথে সংযুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে, তো তাদের জন্যই কিন্তু দেখানো। আচ্ছা, আমরা একটু পকেটের সাইডটাও দেখাই দিই। এটা আমার হচ্ছে 50,900 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 40,500 টাকা। ডয়ার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার, 40,500 টাকা। 500 টাকা। এর পরবর্তীতে আরেকটা খুবই চমৎকার ফ্রিজ, এটা তো ভাই আরো বড় ভাই। আপনার কিন্তু ডিপ কিনতে হবে না, ওই যে একটু আগে আমরা যেটা বললাম, যারা দুটো ফ্রিজ কেনা লাগে তাদের জন্য এটাই সমাধান। এইটার ডিপ এত বড়, মাশাআল্লাহ, দেখার মতো। বাংলাদেশের মধ্যে যত কোম্পানি আছে সবচেয়ে বড় ডিপ এটাই। এটা হ্যাঁ, সব কোম্পানি থেকে কম্পেয়ার করে তারপরে আসবেন, সবচেয়ে বড় ডিপ এটা। এর থেকে বড় কোনো কোম্পানি করতে পারে। প্লাস্টিকগুলো কিন্তু হালকা ব্লু শেডের, ঠিক আছে। জি এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং ভার্জিন প্লাস্টিক হওয়ার কারণে এটা কিন্তু মানে অন্যান্য কোম্পানি হয়তো একটু ওই সাদা পাউডার মিক্স করে, এটা কিন্তু কোনো একদম যেভাবে আছে রটা ইউজ করে। জি। আচ্ছা, এটার ডিপটা মাশাআল্লাহ অনেক বড়, আর নরমালটাও কিন্তু এটা আপনি এভাবেও রাখতে পারবেন, হরাইজন্টাল ভাবে বা সোজাও রাখতে পারবেন। ও আচ্ছা, দুই ভাবেই রাখা যাবে। জি, ঠিক আছে। তো এটার এমআরপি হচ্ছে 52,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 42,300 টাকা। 42,300 টাকা। এই ফ্রিজটাও বাই ডেলিভারি 500। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা দিতে হবে কিন্তু। এই ফ্রিজটা, অর্থাৎ এই যে এটা কত লিটার ভাই? 356, 375। 375 লিটারটাও যদি ঢাকার বাইরে নেয় ডেলিভারি 500। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা দিতে হবে আমাকে কিন্তু। ওকে, আদারওয়াইজ 1200। আজকে আমি আপনাকে একটা টেকনিক শিখিয়ে দেবো, যে কোনো কোম্পানি আপনি ফ্রিজ কিনে কোনো অসুবিধা নাই, তাহলে আপনি ঠকবেন না। 1 নম্বর টেকনিক, আর হচ্ছে দেখেন এখানে 100% কপার কন্ডেন্সার লেখা আছে কিনা দেখবেন, ঠিক আছে। এই যে 100% কপার কন্ডেন্সার লেখা থাকবে তাহলে ওকে। 2 নম্বর পয়েন্ট, R600A গ্যাস ইউজ করছে কিনা। 3 নম্বর যেটা, এটা হচ্ছে আপনার 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করছে কিনা। এই যে প্রথম 3টা বললাম, ওই 3টা রুলস ফলো করে আপনি যে কোনো কোম্পানি ফ্রিজ কিনেন, আমার কোনো আপত্তি নেই, আপনি ঠকবেন না। আর যাদের ফ্রিজে 100% কপার কন্ডেন্সার লেখা নাই, ওইটা সে যদি আপনাকে মানে অনেক কিছু বলে তাও বিশ্বাস করবেন না। ফ্রিজে লেখা নাই মানে 100% কপার কন্ডেন্সার না, ওই ফ্রিজ যদি কিনেন, আপনার ফ্রিজ কিছুদিন পর পরে লিকেজ হবে, গ্যাস চলে যাবে। মানে ওরা তো স্পেয়ার পার্টস তো গ্যারান্টি দিচ্ছে 4 বছর, সব কোম্পানির মোটামুটি 4 বছর। কিন্তু ওই যে হয়তো দেখা যায় যে 4 বছর পর পরেই আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, লিকেজ সমস্যা হবে, গ্যাস খুব বারবার রিচার্জ করা লাগবে যদি কপার কন্ডেন্সার না হয়ে থাকে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন 100% কপার কন্ডেন্সার লিখা দেখে ফ্রিজটা কেনার।